আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো কিভাবে বাজরিগার পাখির সঠিক বয়স খুব সহজেই আপনি নির্ধারণ করতে পারেন। তো বন্ধুরা, আমরা যারা নতুন পাখি পালন করার জন্য পাখি কিনি, তখন আমাদেরকে বাচ্চা পাখি দিয়ে বলে এটি অ্যাডাল্ট পাখি। আবার অনেকে বলে 15 থেকে 20 দিনের ভিতরে ডিম দিবে। তো বন্ধুরা, এরকম ধোঁকা থেকে বাঁচার জন্য আমাদেরকে সঠিক বয়স নির্ধারণ করা খুবই প্রয়োজন। তো এই ভিডিওতে সঠিক বয়স নির্ধারণ করার 4টি উপায় বলা হয়েছে। আপনি যদি এই 4টি উপায় লক্ষ্য করেন, তাহলে আপনার বাজরিগার পাখির সঠিক বয়স চিনতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, 1 নাম্বার হচ্ছে বাজরিগার পাখির মাথার ডোরা কাটা দাগ। আপনি এখন যে স্ক্রিনে যেই পাখিটি দেখতে পাচ্ছেন, এটির মাথার দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন। এটির বয়স হবে 2 থেকে 4 মাস এবং এই পাখিটি যখন 4 মাসের অধিক হয়ে যাবে, তখন এই ডোরাকাটা দাগ আস্তে আস্তে ডোরাকাটা দাগ সরে যাবে। এবং এখন যে পাখিটি আপনি লক্ষ্য করতে পাচ্ছেন স্ক্রিনে, এটি হচ্ছে অ্যাডাল্ট পাখি। এই পাখিটির মাথায় কিন্তু কোনো ডোরাকাটা দাগ নেই। এই পাখিটির বয়স 7 থেকে 8 মাসের মতো হবে। তো বন্ধুরা, এটি একটি বয়স চেনার গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। বন্ধুরা, 2য় নাম্বার কারণ হচ্ছে বাজরিগার পাখির ঠোঁটের উপর নীল অথবা বাদামি কালারের দাগ থাকা। যখন পাখিটি 3 থেকে 4 মাসের থাকবে, তখন এর নাকের দিকে ঠিক এই রকমের দাগ থাকবে, সাদা অথবা হালকা বাদামি। যখন এই পাখিটি অ্যাডাল্ট হবে, তখন এই স্ক্রিনে দেওয়া পাখিটির দিকে লক্ষ্য করে দেখুন। এর নাকের কালারটা পুরো নীল হয়ে যাবে অথবা বাদামি হয়ে যাবে। বন্ধুরা, 3য় নাম্বার কারণ হচ্ছে বাজরিগার পাখির গলার উপর কালো ফোঁটা থাকা। যখন এই পাখিটির 3 থেকে 4 মাস থাকবে, তখন এই ফোঁটাগুলো খুব ছোট থাকবে এবং যখন বাজরিগার পাখির বয়স বাড়তে থাকবে, তখন এই ফোঁটাগুলোর দিকে লক্ষ্য করবেন, তখন এই ফোঁটাগুলো খুব বড় হতে থাকবে। বন্ধুরা, 4 নাম্বার বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ। আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তো বন্ধুরা, 4 নাম্বার বিষয় হচ্ছে বাজরিগার পাখির চোখের দিকে ভালো করে লক্ষ্য করবেন। যখন এই পাখিটির 3 থেকে 4 মাস বয়স থাকে, তখন এই পাখির চোখের চারপাশ দিয়ে কোনো রিং দেখা যায় না। যখন এই পাখিটির বয়স 6 থেকে 7 মাস কিংবা 8 মাস হয়ে যায়, তখন এই স্ক্রিনে দেওয়া পাখিটির দিকে লক্ষ্য করুন। তখন এই পাখিটির চারপাশ দিয়ে সাদা একটি রিং বের হবে। তো বন্ধুরা, এই ছিল বাজরিগার পাখির বয়স নির্ধারণ করার 4টি উপায়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।